বেশিরভাগ মানুষের ইমোতে রিংটোন সেম হয়ে থাকে। এক্ষেত্রে যখন আমরা 2-3 জন একসাথে হই আর তখন যদি আমাদের ইমোতে ফোন আসে তখন আমরা বুঝতে পারি না কার ইমোতে ফোন আসছে। আর এরকম সমস্যা যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার ইমো রিংটোন পরিবর্তন করতে পারেন। তার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা ইমো অ্যাপসে এবং ইমো অ্যাপসে আসার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন এবং এইখানে উপরে কর্নারে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন। তো এই প্রোফাইল আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পর সেটিংস অপশন দেখতে পাবেন। এই সেটিংস অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন তখন এরকম ইন্টারফেস দেখতে পাবেন এবং এইখানে সবার উপরে একটা অপশন দেখতে পারবেন নোটিফিকেশন। এই নোটিফিকেশনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে এবং এইখান থেকে সরাসরি এই যে কল আইকন দেওয়া আছে এই কল আইকনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। কল আইকনে ক্লিক করার পর এইখানের মধ্যে রিংটোন একটা অপশন দেখতে পারতেছেন। এই রিংটোন অপশনের মধ্যে ক্লিক করে দেবেন এবং এইখানের মধ্যে দুইটা অপশন দেখতে পারতেছেন। প্রথমটা হচ্ছে ইউএস ফোন রিংটোন এবং দ্বিতীয়টা হচ্ছে ইউএস ভিডিও সাউন্ড। তো আপনি সর্বপ্রথম ইউএস ফোন রিংটোনের উপর ক্লিক করে দেবেন এবং এইখানের মধ্যে অসংখ্য রিংটোন দেখতে পাবেন। আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে চাইলে একটা করেও শুনতে পারেন এবং যেটা পছন্দ আপনি এইটা শুধু সিলেক্ট করে রাখে ব্যাক বাটনে চলে আসবেন। আর এইখান থেকে দ্বিতীয় যে অপশনটা দেখতে পারতেছেন ইউএস ভিডিও সাউন্ড, আপনি যদি এইখান থেকে ক্লিক করে দেন, এখান থেকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে থাকা সমস্ত ভিডিও আপনার সামনে শো হবে। এইখান থেকে চাইলে আপনি যে ভিডিওটা সাউন্ড আপনার কাছে ভালো লাগে সেই ভিডিওটা এইখান থেকে সিলেক্ট করে দেবেন। যখন এই ভিডিওটা সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে সেটা কিন্তু আপনার সামনে ভিডিও সাউন্ড হিসেবে চলে আসবে এবং এখান থেকে আপনি যদি চান সেই ভিডিও সাউন্ডটাকে আপনি আপনার ফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে, তাহলে এখান থেকে দেখতে পাবেন ইউএস লেখা আছে, এই ইউএস এর মধ্যে ক্লিক করবেন। আর যদি না চান তাহলে ক্যান্সেলের মধ্যে ক্লিক করবেন। তো যদি চান যে আপনি এই ভিডিওটার সাউন্ডটা ব্যবহার করতে তাহলে ইউএস এর মধ্যে ক্লিক করে দেবেন, সাথে সাথে এটা আপনার ফোনের রিংটোন হিসাবে সেভ হয়ে যাবে। তারপর এইখান থেকে চলে আসবেন ব্যাক বাটন ক্লিক করে, আবার চলে আসবেন ব্যাক বাটন ক্লিক করে এইখান থেকে আসার পর এখানের মধ্যে একটা অপশন দেখতে পারতেছেন মেসেজ। এই মেসেজ অপশনের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। মেসেজ অপশনে যখনই ক্লিক করে দেবেন তখনই সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে এবং এইখানের মধ্যে আবার একটা অপশন দেখতে পারতেছেন রিংটোন। তো এই রিংটোনের উপর ক্লিক করে দেবেন। যখন এই রিংটোনের উপরে ক্লিক করে দেবেন আবারও এরকম ইন্টারফেস নিয়ে আসবে এবং এইখান থেকে চাইলে যে কোনো একটা আপনি শুনতে পারেন এবং যেটা আপনার পছন্দ সেই রিংটোনটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে শুধু ব্যাক বাটনে চলে আসবেন। ব্যাক বাটনে চলে আসলে আপনার এই রিংটোনটা আপনার ফোনের নোটিফিকেশন হিসেবে সেভ হয়ে যাবে। এবং এইখানের মধ্যে আমরা আরেকটা অপশন দেখতে পারতেছি যে পাবলিক গ্রুপ। তার মানে আমাদের যদি কোনো গ্রুপ থেকে থাকে তাহলে আমাদের গ্রুপ থেকে যে মেসেজগুলো আসবে সেগুলোর সাউন্ড কিন্তু চাইলে আমরা আলাদা করে দিতে পারি। পাবলিক গ্রুপের মধ্যে একটা ক্লিক করে দেবেন এবং সেমভাবে এইখানের মধ্যে একটা অপশন দেখতে পারতেছেন রিংটোন, এই রিংটোনের উপর ক্লিক করে দেবেন। যখনই রিংটোন উপরে ক্লিক করবেন আবার সেমভাবে এরকম নোটিফিকেশন দেখতে পারবেন এবং চাইলে আবার সেমভাবে শুনে শুনে যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এতে করে আপনার গ্রুপ থেকে যে মেসেজগুলো আসবে সেগুলোর নোটিফিকেশন অন্য নোটিফিকেশনের সাউন্ডগুলোর থেকে আলাদা হবে। তো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ইমোর কল এবং ইমোর মেসেজ এবং ইমোর যে গ্রুপ সেগুলোর ভিন্ন ভিন্ন নোটিফিকেশনের সাউন্ড আপনি ভিন্ন ভিন্নভাবে সেট করতে পারেন।